আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাই মাসুম মাহবুব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওপেন দ্য ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, সিলেটের পরিস্থিতি আরও ক্রমান্বয়ে খারাপের দিকে যাচ্ছে। ভারতের বিভিন্ন বাঁধের গেট খুলে দেবার পর পুরো সিলেট এখন ডুবে যাচ্ছে। গণমাধ্যমগুলো বলছে ৮০ থেকে ৮৫% সিলেটের ভূমি ডুবে আছে পানির নিচে। বহু জায়গায় একতলা ভবনে ডুবে গেছে। দেখা গেছে আর রাস্তাতে যে বিদ্যুতের খুঁটি আছে সেই খুঁটির অর্ধেক ডুবে গেছে, ট্রান্সমিটারও ডুবে গেছে। স্বাধীন বাংলাদেশে এরকম বন্যা পরিস্থিতি আগে কখনো দেখেনি সিলেটের মানুষ। বলা হচ্ছে লক্ষ লক্ষ মানুষ এখন পানিবন্দী, দুর্ভোগে পড়েছে হাজার লক্ষ মানুষ, সম্পদ প্রাণ সব কিছু এখন ঝুঁকির মধ্যে। কেন সিলেটের এই পরিস্থিতি হয়েছে কম বেশি আমরা জানি। আমরা আমাদের দেশের উন্নয়ন গল্পগুলি কাগজে পত্র টেলিভিশনে না ছড়িয়ে দিয়ে আমরা আমাদের সরেজমিনে দেখতে চাই। আমি সম্প্রতি সময় বিএনপির একজন নেতার মুখে শুনেছি, তিনি একটি টেলিভিশন ইন্টারভিউতে বলছিলেন গত 1 বছরে 5,000 কোটি টাকা সুইস ব্যাংকে জমা হয়েছে। যিনি এই তথ্যটি দিয়েছেন তিনি হলেন বিএনপির অন্যতম নেতা হাফিজউদ্দিন আহমেদ। আমরা কম বেশি জানি দরিদ্র দেশগুলো থেকে কী পরিমাণ টাকা এই সুইস ব্যাংকে জমা হয়। কেবল বাংলাদেশ নয়, প্রতিবেশী আর অনেক দেশেরও এরকম তথ্য রয়েছে। প্রশ্ন হলো, বাংলাদেশের উন্নয়নের গল্পগুলো যেভাবে প্রচার করা হয়, আমরা দুর্নীতির বিরুদ্ধে সেই গল্পগুলো শুনতে চাই এবং কারা দুর্নীতিবাজ সেগুলো জানতে চাই। আজকে সিলেট সহ বাংলাদেশের বহু অঞ্চল রয়েছে এই বন্যার ঝুঁকিতে। আমাদের প্রশাসন কাজ করছে, আমাদের সেনাবাহিনী কাজ করছে, কিন্তু প্রতিবারই আমরা বন্যায় এই পরিস্থিতি দেখি, কিন্তু বন্যা থেকে আমাদের নিজেকে রক্ষায় কোনো টেকসই পরিকল্পনা আমরা কখনো দেখি না। যে সরকারি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে না কেন, তারা কেন জানি এই ব্যাপারে খুব একটা উৎসাহী না, কিংবা এই ব্যাপারে খুব একটা সজাগ না। আমি কোনো স্পেসিফিক একটি সরকারকে বলছি না, সব সরকারের উদ্দেশ্যে বলছি। এই বন্যা পরিস্থিতি থেকে বাংলাদেশকে রক্ষায় অবশ্যই টেকসই উন্নয়ন কিংবা পরিকল্পিত উন্নয়নের প্রয়োজন। দর্শক, একটি প্রতিবেদন দেখে আসছি, চলুন। স্মরণকালের ভয়াবহ বন্যায় বড় মানবিক বিপর্যয় দেখা দিয়েছে সিলেট বিভাগে। বিশেষ করে সুনামগঞ্জ ও সিলেট জেলা এখন কোমর থেকে বুক পানিতে প্লাবিত। সড়ক, রেল যোগাযোগ, বিদ্যুৎ, গ্যাস, মুঠোফোন নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ায় সুনামগঞ্জের পুরোটা এবং সিলেটের অনেক এলাকা কার্যত সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হাটবাজার, দোকানপাট, ব্যাংকসহ জনজীবনের স্বাভাবিক সব কার্যক্রমে স্থবিরতা নেমে এসেছে। হাসপাতালগুলোতেও ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। নৌপথ ছাড়া যোগাযোগের এখন আর কোনো বিকল্প পথ নেই। কিন্তু নৌকার সংকট থাকায় উদ্ধার ও ত্রাণ তৎপরতা এবং লোকজনের নিরাপদ এলাকায় সরে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা তৈরি হয়েছে। বন্যায় সিলেট ও সুনামগঞ্জের প্রায় 40 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। শহরাঞ্চলের পরিস্থিতি কিছুটা জানা গেলেও গ্রাম অঞ্চলের বন্যা দুর্গতদের প্রকৃত অবস্থা কী তা নিয়ে সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। বন্যার আকস্মিকতা ও ভয়াবহতা এত বিস্তৃত ও ভয়াবহ যে স্থানীয় প্রশাসনকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। এরই মধ্যে উজানে ভারতের মেঘালয় ও আসামে এবং সিলেট অঞ্চলে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেটি অব্যাহত থাকবে বলে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে। ফলে ভয়াবহ এই দুর্যোগে লাখ লাখ মানুষকে জরুরি ভিত্তিতে নিরাপদ আশ্রয় নেওয়া এবং তাদের খাবার ও বিশুদ্ধ পানির যোগানো, চিকিৎসা সেবা প্রদান করা বিশাল বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এদিকে পানিবন্দী মানুষের মধ্যে হাহাকার ও আর্তনাদ চলছে। আশ্রয়ের খোঁজে পানির স্রোত ভেঙে ছুটছে মানুষ। সবচেয়ে বিপদে আছে শিশু ও বয়স্ক ব্যক্তিরা। আটকে পড়া ব্যক্তিদের উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নেওয়া হচ্ছে। যেখানে শুকনা ও উঁচু জায়গা পাওয়া যাচ্ছে সেখানেই আশ্রয় নিচ্ছে মানুষ। সিলেটের সবকটি উপজেলা ও অর্ধেক শহর, সুনামগঞ্জের উপজেলা ও পৌর শহর বন্যায় প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক ও সিলেট ভোলাগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক। 2 জেলায় শতাধিক আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সুনামগঞ্জের পর সিলেটের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। বিদ্যুৎ না থাকায় সুনামগঞ্জের মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ায় অভাবনীয় সংকট তৈরি হয়েছে। বন্যা দুর্গত মানুষের সঙ্গে তাদের স্বজনরা যোগাযোগ করতে না পারায় সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ, উৎকণ্ঠা প্রকাশ করেছেন অনেকে। ঘটনার ভয়াবহতা আঁচ করতে পেরে সরকার বন্যা দুর্গত এলাকায় সেনাবাহিনী ও নৌবাহিনী নিয়োগ করেছে। ক্রুজ ও হেলিকপ্টার ব্যবহার করে উদ্ধার তৎপরতা চলছে।
সেনাবাহিনীর মেডিকেল টিম চিকিৎসা সহায়তা দিচ্ছে, কিন্তু এত বড় দুর্যোগ মোকাবেলা শুধু সরকারের একার পক্ষে সম্ভব নয়। এই ধরনের দুর্যোগে অতীতে ছাত্র ও সাংস্কৃতিক কর্মীরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। সামরিক বেসামরিক প্রশাসনের সঙ্গে ছাত্র সাংস্কৃতিক কর্মী, এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন ও বিত্তবানদের সম্মিলিতভাবে বন্যা দুর্গতদের পাশে এগিয়ে আসতে হবে। এ দুর্যোগ শুধু সিলেটবাসীর একার নয়, সিলেটের মানবিক এই বিপর্যয় জাতীয় সংহতি জরুরি। প্রিয় দর্শক, বন্যার ভয়াবহতা এত বেশি যে ইতিমধ্যে সিলেটের সাথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সিলেটে এই মুহূর্তে মোবাইল নেটওয়ার্ক বন্ধ রয়েছে, বিদ্যুৎ সংযোগও বন্ধ রয়েছে। ইতিমধ্যে সিলেটে ট্রেন যোগাযোগ বন্ধ হয়ে গেছে বিমান যোগাযোগ, অর্থাৎ সিলেট থেকে কোনো ট্রেন ছেড়ে যাচ্ছে না, ট্রেন আসছেও না এবং সিলেট থেকে কোনো বিমান চলাচল করতে পারছে না। চলুন আরেকটি প্রতিবেদন জেনে আসছি। বন্যার পানিতে ডুবে গেছে সিলেট নগরের অধিকাংশ স্থান, পানি উঠেছে রেল স্টেশনেও। এই কারণে রেল স্টেশন বন্ধ ঘোষণা করা হয়েছে। ফলে সারা দেশের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে সিলেটের রেল যোগাযোগ। শনিবার দুপুর 1:30টার দিকে এই ঘোষণা দেয়া হয়। স্টেশনের ব্যবস্থাপক নুরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, রেল স্টেশনে পানি উঠে যাওয়ায় সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ আপাতত বন্ধ রাখা হয়েছে। তবে মৌলভীবাজারের কুলাউড়া ও সিলেটের ফেঞ্চুগঞ্জের মাঝগাঁও স্টেশন পর্যন্ত রেল যোগাযোগ সচল রাখা যায় কিনা এ বিষয়ে আলোচনা চলছে। এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে শুক্রবার বিকেলে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সব ধরনের বিমান চলাচল বন্ধ ঘোষণা করা হয়। গত বুধবার থেকে সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি ঘটে। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জেলার কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলা। এদিকে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 21 জন ছাত্র আটকা পড়েছিলেন এবং মহা বিপদে পড়েছিলেন সেই 21 শিক্ষার্থী। তাদেরকে প্রশাসন উদ্ধারে প্রথম চেষ্টা করে এবং তখন তারা ব্যর্থ হয়। এর পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ দল তাদেরকে উদ্ধার করে। বর্তমানে সেই 21 ছাত্রকে উদ্ধার করে সিলেট ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন জেনে আসছি। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে বেড়াতে গিয়ে বন্যায় আটকে পড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের 21 শিক্ষার্থীকে সুরমা নদীর চর থেকে উদ্ধার করেছে সেনাবাহিনী। রোববার সকালে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর। জানা যায়, গত 24 জুন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যান। হঠাৎ বন্যা দেখা দিয়ে সেখানে তারা আটকা পড়েন। পরে সুনামগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে শনিবার দুপুরে কপোতাক্ষ অনির্বাণ নৌযানের মাধ্যমে তাদের উদ্ধার করে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয়। এ সময় আরও বেশ কয়েকজন যাত্রীকে নৌযানটিতে তোলা হয়। তবে রাত 8:30টার দিকে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়ে নৌযানটি অচল হয়ে পড়ে। রাতের মধ্যে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুরোধে রোববার সকাল 8টায় সেখান থেকে তাদেরকে উদ্ধার করে সেনাবাহিনীর একটি দল। এরপর 9টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 21 জন ছাত্রসহ সর্বমোট 31 জন শিক্ষার্থীকে স্পিড বোটে করে সুনামগঞ্জের ছাতকে নেওয়া হয়। বর্তমানে তাদেরকে সিলেট ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে উজান থেকে আসা পানি ও টানা 4 দিনের বৃষ্টিপাতের কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের জেলা সিলেটের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সারা দেশের। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মোটামুটি বুঝতে পারছেন সিলেটের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আবারও বলছি, যারা বিত্তবান আছেন, যারা এখনও শুকনো স্থানে রয়েছেন, যারা বন্যা কবলিত নন, অবশ্যই তারা চেষ্টা করবেন শুকনো খাবার, রান্না খাবার, বিশুদ্ধ পানি এবং পানি বিশুদ্ধ করার ট্যাবলেট সহ যে কোনো সাহায্য আপনারা যদি করতে পারেন, অবশ্যই বন্যা দুর্গতদের জন্য এগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। মনে রাখবেন, আজ যারা বিপদে রয়েছে তাদের জন্য একটি পথ খোলা, সেটি হলো আমাদের সাহায্য। আমরা যদি আমাদের এই অসহায় ভাই বোনদের জন্য এগিয়ে না আসি, তবে কে এগিয়ে আসবে? যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, যে যেভাবেই পারেন সিলেটের এই অসহায় মানুষগুলোকে, বন্যা দুর্গতদের জন্য যে কোনোভাবেই সাহায্য পৌঁছে দেন, সাহায্য করার চেষ্টা করেন এবং মহান রব্বুল আলামিনের কাছে প্রত্যেকে যার যার স্থান থেকে দোয়া করুন, যাতে বাংলাদেশের এই পুণ্যভূমি সিলেটের প্রতিটি মানুষ এই বিপদ থেকে রক্ষা পায়। যত দ্রুত সম্ভব এই বন্যার পানি নেমে যাক এবং আমাদের যে মানুষগুলো বিপদগ্রস্ত রয়েছে তারা যেন এই বিপদ থেকে রক্ষা পায়। বন্যায় বিপদে থাকা বা আটকে পড়া যেসব মানুষ রয়েছেন তাদের প্রত্যেককে আল্লাহ রক্ষা করুন,
তাদের প্রত্যেকের জানমাল হেফাজত করুন মহান রব্বুল আলামিন। আসুন আমরা তাদের জন্য দোয়া করি। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।